মর্নিং গাইজ, আমরা এখন হোটেল থেকে চেক আউট করবো এবং আমরা এখন যে স্পটগুলো ঘুরবো বাকি আছে স্পটগুলো ঘুরবো। এখন হোটেল থেকে বের হবো। হ্যালো গাইজ, আমরা হোটেল থেকে চেক আউট করলাম। এখন আমরা যাবো হচ্ছে গিয়ে সাস্টের দিকে, সাধারণ ইউনিভার্সিটি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে। চলেন যাওয়া যাক। তুমি মাঝে মাঝে আমার কাছে আমার চাইতা। গাইজ, আমরা এখন তামাবিল স্থলবন্দর পরিদর্শন করবো এবং ওইখানে হচ্ছে যে বাংলাদেশ ভারত ফ্রেন্ডশিপ গেট যেটা, ওইটা আমরা পরিদর্শন করবো। তো তারপর আমরা যাবো হচ্ছে গিয়া জাফলং, গলায় পাল্টে দিতেছে, তারপর আমরা জাফলং যাবো ইনশাল্লাহ।
রাস্তাঘাটটা দেখাই দাও। জাফলং দিকে যাচ্ছিলাম, আমরা জাফলং দিকে যাচ্ছি, রাস্তার অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন গাইস, আমরা এখন জাফলং এর দিকে যাচ্ছি। বৃষ্টির ভিতরে অনেক হাঁটতেছি, আর ঠান্ডা বৃষ্টি সব মিলে একাকার। এই যে আমার ভাইরা বন্ধুরা এই গাইস, আমরা এখনো নামতেছি। বৃষ্টি, ঠান্ডা, ওভারঅল ওয়েদারটা খারাপ। এই যে আমাদের সবাই আসতেছে। আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জাফলং এ। আর এই যে চিচিগিয়া ইন্ডিয়া। দেখতে থাকেন জাফলং এর সুন্দর। হ্যালো গাইস, আমরা জাফলং 0 পয়েন্টে কিছু সময় অবস্থান করার পর এখন আমরা যাচ্ছি মায়াবী ঝর্ণাতে। অনেক অবশ্যই যে এই জায়গাটা, এই নদীটা বোট দিয়ে পার হয়। আমরা বোট দিয়ে পার হই, আমরা ইয়া দিয়ে পাথর দিয়ে হাইটে পার হয়েছিলাম, কারণ আমাদের আরও সামনে অনেকটা পথ ছিল, পার হইতে হবে। এই আর কি অবস্থা। আমরা এখন এগিয়ে যাচ্ছি মায়াবী ঝর্ণার দিকে। ভাই আমার হাত মাত সব কাঁপতেছে। ঠিক আছে গাইস, আমরা 0 পয়েন্ট থেকে মায়াবী ঝর্ণাতে যেতেছি। ওয়াহ, সংগ্রামপুঞ্জি ঝর্ণা বলে না, সংগ্রামপুঞ্জি ঝর্ণা। মায়াবী অথবা সংগ্রামপুঞ্জি ঝর্ণায়। এই যে ঝর্ণাটা এখানে, এটা অবশ্য পানি কম এখন, আর হচ্ছে পাহাড়ের চিপা দিয়ে। তো আমরা এখন উপরে উঠবো ইনশাল্লাহ। এই যে এই জায়গাটা
এই যে হ্যাঁ এই যে আমরা ওই শালা কোন জায়গায় পোশাক করতেছি এই যে আমরা এই ঝর্ণাটা আসার জন্য মূলত এতক্ষণ ইয়ে করলাম এই যে ঝর্ণাটা এই জায়গায় উঠবে এখন এই যে বন্ধু এই যে আমার আরো বন্ধুরা এই যে এটা এরপরে সিরিয়াল পিকচর হ্যালো গাইস এই হচ্ছে যে মায়াবী ঝর্ণা আর আরেকটা নাম আছে সংগ্রামপঞ্জি ঝর্ণা সংগ্রামপঞ্জি কি সংগ্রামপঞ্জি ওয়াও আরো উপরে উঠা যায় কিন্তু হ্যাঁ আমাদের টাইম শর্ট আছে আমরা বেশি করে টাইমে হ্যাঁ আমাদের ইয়া এখন নামার পালা ওয়াও দোস্ত ও ওকে তার তিনি ফেসটা দেখেন আল্লাহ যেন তার ফেসটা যেন আরেকটু সুন্দর করে দেন হ্যালো গাইস আমরা তখন এই জন্য ট্রেকিং করছিলাম এই জন্য উপর এই সাইডটা দিয়ে উপরে উঠছিলাম অনেক কষ্ট হয়েছে যদিও অনেক ভালো লাগছে যদিও আমাদের টিমের সবাই যায় না আমরা 3-4 গেছিলাম এখানে তো ওভারঅল ভালো লাগছে সময়টা অ্যাকচুয়ালি ঝর্ণাটা আগে অনেক বড় ছিল কিন্তু বিভিন্ন কারণে এটা ভেঙে গেছে অথবা ইয়ে কমে গেছে আর বর্ষা যেহেতু শীত চলে আসছে প্রায় ঠিক আছে যার কারণে ঝর্ণার ফ্লোটা কমে গেছে আজকে আমি একমাত্র ইনজয়ার্ড হয়েছি বৃক্ষতলে শুয়ে তোমার বৃক্ষ জুড়ে বৃক্ষতলে শুয়ে ঘুম আসে না ঘুম স্বার্থপর হ্যালো গাইস আমরা ভুলবশত আমাদের ক্যামেরাটি ঝর্ণার এখানে রেখে আসছিলাম তো আমরা অলরেডি ইয়াতে চলে আসছিলাম 0 পয়েন্টে চলে আসছিলাম 0 পয়েন্ট এখানে তো এরপরে মনে হইলো আর কি যে আমরা ক্যামেরাটা রেখে আসছি ক্যামেরাটা তো এরপর আবার গেলাম ওইখানটা নিয়ে আসলাম তো তাও অনেক ঘটনা যে এক লোকটা যিনি পাইছে উনি ভালো ছিল ঠিক আছে তারপরে উনি আমাদেরকে ঝর্ণাটা ক্যামেরাটা বুঝাই দিছে আর কি ফাইনালি আমরা ক্যামেরাটা নিয়ে আবার ডাবল জার্নি করে আবার এখন ব্যাক করছি হচ্ছে 0 পয়েন্টের দিকে আমরা এখন জাফলংয়ের ইয়াতে আছি এখন আমরা কি বলে গাড়িতে যাব গাড়ি দিয়ে গিয়ে চেঞ্জ করে দেন আমাদের আবার একটু প্ল্যান করতে হবে কারণ যেহেতু আমাদের এখানে একটা টাইম নষ্ট হয়ে গেছে কিন্তু আমাদের একটা প্ল্যান করে দেন আবার আমাদের জার্নিকে স্টার্ট করতে হবে
তো এই পর্যন্ত ভালো থাকবেন, আর দেখি এরপরে প্ল্যান কি আসছে। গাইজ আমরা এখন আসছি হচ্ছে হযরত সমপর মাজারে। আমরা এখন আপনাদের কোনার মাজারটি ঘুরে দেখাবো, দেখে থাকেন সাজার মাজার।